হ্যালো বন্ধুরা, জিএসএম শুভতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার হাতে যে ফোনটা আছে এটা রিয়েলমির ফোন। তো কাস্টমারের কথা অনুযায়ী এটাতে সে পাসওয়ার্ড লক করে ফেলেছে, সে কী লক দিয়েছিল ভুলে গেছে। তো আমরা এবার দেখে নেব যে ফোনটার মডেল কি আছে। তো তার জন্য আমরা ডায়াল করব স্টার, এমার্জেন্সি কলে গিয়ে *899#। এখানে গিয়ে সফটওয়্যার ভার্সনে গিয়ে আমরা চেক করে নেবো বন্ধুরা যে মডেলটা কি আছে। তো বন্ধুরা, মডেলটা এটা আছে হচ্ছে রিয়েলমি এক্স। তো এটা দেখার পরে আমরা ফোনটাকে পাওয়ার অফ করে নেব। তো পাওয়ার অফ করে নেওয়ার পর ভলিউম ডাউন বাটন আর পাওয়ার বাটন, মানে ভলিউম মাইনাস আর পাওয়ার বাটন আমরা একসঙ্গে প্রেস করে রাখবো। যখন রিয়েলমি লোগোটা চলে আসবে তো তারপরে আমরা পাওয়ার বাটনটা রিলিজ করে দেব, ভলিউম বাটনটা প্রেস করে রাখবো। তো আমরা দেখব যে রিকভারি মোড আসবে। তো রিকভারি মোড আসলে ওখান থেকে আমরা ইংলিশটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ওখানে ওয়াইপ ডাটা আছে, ওয়াইপ ডাটা থেকে আমরা ফরম্যাট ডাটাতে ক্লিক করব। তো তারপরে এখানে দেওয়া আছে ভেরিফিকেশান কোডটা দিয়ে ফরম্যাট করলে এটা ফরম্যাট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব এটা ফরম্যাট হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এটা ফরম্যাট হয়ে গেছে। ওকে করার সঙ্গে সঙ্গে ফোনটা অটোমেটিকই নিজেই রেস্টার্ট হয়ে যাবে। তো রেস্টার্ট হয়ে যাওয়ার পরে রিয়েলমি লোগোটা এসে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আপাতত আমরা একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করছি। আর অবশ্যই বন্ধুরা এটা মাথায় রাখবেন যে এখনকার টাইমে যে কোনো ফোন আনলক করার জন্য বা এফআরপি আনলক করার জন্য কাস্টমারের কাছ থেকে অবশ্যই ফোনের বিল, অরিজিনাল বিল কি জেরক্স বা কাস্টমারের ডকুমেন্টসের আধার কার্ডের জেরক্স সেটা অবশ্যই নিয়ে রাখবেন। এটা নিলে আপনারই সুবিধা হবে। এটা যেহেতু ওল্ড মডেল, এটা রিয়েলমি এক্স 2019 মডেল, তো তার জন্য এটা নর্মালিভাবে হার্ড রিসেট করা যাচ্ছে। তো এটা এখনকার যদি লেটেস্ট কোনো মডেল হতো তো এটাতে অনেক হাই সিকিউরিটি দেওয়া থাকতো, তো তার জন্য এটা নর্মালভাবে ফরম্যাট করা সম্ভব হতো না। তো তার জন্য এটাতে ফরম্যাট করাই যাচ্ছে। তো ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত ফুল করতে পারিনি বন্ধুরা, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, লো ব্যাটারি দিয়েছিল, ভিডিও অটোমেটিকই স্টপ হয়ে গেছিলো। তো তার জন্য আমি ফুল ভিডিওটা করতে পারিনি। কিন্তু দেখুন বন্ধুরা, যখন ফোনটা অন হয় তখন ওপরে কোনো রকম এফআরপি লকের কোনো চিহ্ন নেই। তো এটা নর্মালি কোনো এফআরপি লক নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, অবশ্যই লাইক করে দেবেন। তো ধন্যবাদ।